नमस्कार আমি আজকে আপনাদের একটা চিকেনের আইটেম করব সেটা হচ্ছে চিকেন রেজালা। ওটা অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছে কিন্তু করা হয়নি কো। তো আজকে আমি চিকেন রেজালা করব। এই চিকেন রেজালা করতে গেলে কি কি লাগবে প্রথমেই বলি। লাগবে আমার চিকেন। আমি 600 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটা একটু বড় বড় পিস নিয়েছি। চিকেন রেজালা করতে গেলে একটু বড় বড় পিস লাগে। চিকেন এই বড় বড় পিস করে আমি নিয়েছি। আর লাগবে আপনার মশলা বলতে পরিমাণ মতো নুন আর আদা রসুন পেস্ট। আমি আদা নিয়েছি 2 চা চামচ, রসুন নিয়েছি 2 চা চামচ, আর গরম মশলা নিয়েছি 1/2 চা চামচ গুঁড়ো করা, এটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা আমি 1 চা চামচ নিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আমি 5খানা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। আর শুকনো লঙ্কা রাখবে 4খানা। আর গরম মশলা, গোটা গরম মশলা লাগবে। আমি 4টে এলাচ নিয়েছি, 5-6টা লবঙ্গ নিয়েছি, আর 1 ইঞ্চি সাইজের একটা দারচিনি নিয়েছি। আর লাগবে আপনার টক দই। আর এটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা। আমি 25-30 খানা কাজু নিয়েছি, আর তার সঙ্গে 2 চা চামচ মতো পোস্ত নিয়েছি। পোস্তটা একটু কম করে নিয়েছি, নিয়ে দুটো নিয়ে আমি পেস্ট করে রেখেছি। আর 2টো পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি। আর 2খানা পেঁয়াজ আমি রিং করে কেটে নিয়েছি। এটা 3খানা পেঁয়াজ বলা চলে, কেন মাঝখানের গুলো আমি বাদ দিয়ে পেস্ট করে নিয়েছি, ওই জন্য 3টে পেঁয়াজের রিং, মাঝখানের গুলো বাদ দিয়ে দিই। আর লাগবে একটু ঘি আর সাদা তেল। এই চিকেন রেজাল্টটা হবে সাদা সাদা, ওই জন্যে সাদা তেল দিয়ে হবে। প্রথমে আমি চিকেনটাকে আগে ম্যারিনেট করব দই দিয়ে, দই আর একটু আদা রসুন পেস্ট দিয়ে। দই দিলাম, আমি 2 টেবিল চামচ মতো দই দিলাম, আর একটু নুন দিলাম, পরিমাণ মতো একটু নুন দিলাম, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর আদা রসুন পেস্ট আমি অর্ধেক করে দেবো, 1 চা চামচ করে দেবো। 1 চামচ রসুন দিলাম, 1 চামচ আদা দিলাম। দিয়ে এটা আমি ম্যারিনেট করব। আর একটু এতে তেল দিয়ে দেবো। আমি 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আমার মাখানো হয়ে গেছে। ম্যারিনেট করে আমি ফ্রিজে এবার 1.5 ঘন্টার জন্য রেখে আসবো। যত বেশিক্ষণ রাখবো তত মাংসটা সফট হবে। 2 ঘন্টা রাখলে বেশি ভালো হয়। তো আমি 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে আসবো। আমার 1.5 ঘন্টা হয়ে গেছে। আমি চিকেনটা বার করে নিয়ে এসেছি, এটা ম্যারিনেশন করা ছিল। এবার আমি কড়াইতে সাদা তেল দেব। আমি 2 টেবিল চামচ মতো তেল দেব। আর ঘি দেব 1 টেবিল চামচ মতো। আর তেল দেবো না। এবার আমি এতে গরম মশলাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো। গরম মশলা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিলাম আগে, আদাটা একটু পরে দেব। রসুনের গন্ধটা একটু উগ্র গন্ধ, ওই জন্যই রসুনটা আমি আগে দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম কোথায়। মেটে একটু অল্প করে নুন দেবো মশলাতে, 1/2 চা চামচ মতো নুন দিলাম। এবার আমি আদাটা দিয়ে দিলাম।
আমার মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দইটা দিয়ে দেবো, ফেটানো দইটা আমি এতে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দেবো। আমি পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দেব, সামান্য, খুব সামান্য। এবার আমি চিকেনটা এতে দিয়ে দেবো। আমি এবার সিমে আছে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, মাংসটা সিদ্ধ হবে, চিকেনটাকে সিদ্ধ করার জন্য। আমার 20 মিনিট মতো হয়ে গেছে, দেখবো কেমন হয়েছে। আর আমি একদম লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম, শুধু চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য লো ফ্লেমে আমি প্রায় 20 মিনিট মতো দিয়ে রেখেছিলাম। হ্যাঁ, চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের রিংগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে আবারও আমি 10 মিনিট ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজের রিংগুলো সিদ্ধ হবে, আমি 10 মিনিট আবার এই লো ফ্লেমেই ঢাকা দিয়ে রাখবো। আবার 10 মিনিট হয়ে গেছে, দেখবো আমি চিকেনটা কেমন হয়েছে। পেঁয়াজগুলো একদম, রিংগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। চিকেনটা তো আগেই সিদ্ধ হয়ে গেছিল। আমার চিকেন রেজালা কমপ্লিট। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। যারা চিনি খাবেন তারা কিন্তু চিনি দেবেন। আমরা কিন্তু মাছ মাংসতে চিনি একদম, মাংসতে তো একদম চিনি খাই না, কোনো মটন বা চিকেনে একদমই চিনি খাই না। যারা চিনি খাবেন কিন্তু রেজালাতে চিনি দিলে ভালো লাগে, কিন্তু আমরা চিনি খাই না। আমাদের বাড়ি চিনি দিলে কেউ খাবে না, আপনারা চিনি দিয়ে খাবেন। বারবার বলছি আমরা চিনি দিই না। আমি এবার 30 সেকেন্ডের জন্য ঢাকা দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। 30 সেকেন্ড হয়ে গেছে। এবার আমি চিকেনটা একটু নাড়াচাড়া দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে চিকেন রেজালা। এবার আমি প্লেটে দিয়ে দেবো। হয়ে গেছে আমার চিকেন রেজালা। খুব সুন্দর খেতে, এটা এত সুন্দর খেতে। আপনারা বানাবেন, আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন। বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর রেসিপিটা দেখে আপনারা আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা দেখে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।